শীতকালে হোক বা যে কোনো সিজন চেঞ্জের সময় হোক, বাচ্চারা সবার আগে এফেক্টেড হয়। আর ওদের ঠান্ডা লেগে গেলে সর্দি, কাশি, বুকে কফ জমা এই সমস্যা ফেস করতে হয় ওদের। আর ওরা ছোট, ওরা বলতেও পারে না, সেসব দেখে আমরা মায়েরা খুবই আপসেট হয়ে পড়ি। তো আজকে তোমাদের জন্য এনেছি খুব সহজ দুটো হোম রেমেডি। এই রেমেডির রেজাল্ট তোমরা খুব সহজেই নোটিস করতে পারবে 2 থেকে 3 দিনের মধ্যেই। আজকে তোমাদের সাথে প্রথমে যে রেমেডিটা শেয়ার করবো, কাইন্ড অফ তাকে কাড়া বলা যেতে পারে। আর এই কাড়াটি বানাতে খুবই সহজ, কটি ইনগ্রিডিয়েন্টস লাগছে যেগুলি আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল। তো সেইগুলো কী কী চলো দেখে নিই। প্রথমে দেখো, একটি পাত্রে সামান্য কিছু জল গরম করে নিতে হবে। তারপর ওর ভিতরে আদা কুচি দিয়ে দিতে হবে, 1 ইঞ্চি মতো হলেই হবে। তারপরে আদাটাকে জলে ভালো করে 2-3 মিনিট ফুটাতে হবে। তারপরে দেখো 2 থেকে 3টে গোলমরিচ ওর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে জলটাকে বয়েল হতে দিতে হবে। আস্তে আস্তে যে এক্সট্র্যাক্টসগুলো জলের সাথে মিশতে শুরু করে দেবে। তারপরেই কিন্তু এটা খুব ভালো করে কাজ করবে। এবারে কোশ্চেন থাকতেই পারে, তোমরা এই কোয়ান্টিটিটা পুরোটাই বাচ্চাদের দিয়ে দেবে কিনা। না, একদমই না। পরিমাণ বুঝে দিতে হবে, সেটা আমি পরে বলছি। প্রথমে তোমাদের বলি এই আদা আর গোলমরিচের কী কাজ। আদাতে থাকে জিঞ্জার অয়েল। জিঞ্জার অয়েল কিন্তু অ্যান্টিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট ও যে কোনো ইনফেকশনকে মারতে ও শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। ও গোলমরিচও কিন্তু সেম, প্রচুর অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস থাকে। ভেতরে কোনো রকমের জামস তৈরি হয়ে থাকলে সেগুলোকে মারতে হেল্প করে আর শরীরকেও গরম রাখতে হেল্প করে। আর তার সাথে সাথে 3 নম্বর ইনগ্রিডিয়েন্টসটা, জলটা যখন টোটালি ঠান্ডা হয়ে যাবে, তো দেখো একটা কাপে ঢেলে নিয়েছি। তারপরে এর ভিতরে অ্যাড করবো এই দেখো মধু। আর মধু যদি ভালো হয়, ভালো কোয়ালিটির হয়, তাহলে খুব তাড়াতাড়ি কাজ করবে। মধু কিন্তু যে কোনো ধরনের ইনফ্লামেশন কমাতে, সর্দি কাশি কমাতে আর কফকে না গলিয়ে পটির সাথে বের করে দিতে ভীষণভাবে হেল্প করে। ভালো কোয়ালিটির মধু অবশ্যই কিনবে। যত ভালো কোয়ালিটির মধু হবে তত তাড়াতাড়ি রেজাল্ট তোমরা দেখতে পাবে। ভালো করে মিক্স করে নিয়ে এটা এবার তোমরা বেবিকে দিতে পারো। এবারে কোয়ান্টিটিটা তোমাদের বলি। যদি ছোট বাচ্চা হয়, মানে 1 বছরের বাচ্চা হয়, তাহলে ছোট চামচের 1 চামচ দেবে। দিনে 3 বার দেবে, সকালে, দুপুর আর রাতে। আর যদি তার থেকে বড় হয়, 2 থেকে 2.5 বছরের মধ্যে, তাহলে ছোট চামচে 2 চামচ দেবে, সেই 3 বারই দেবে, সকালে, দুপুরে, রাতে। আর তার থেকে যদি বড় হয়, আমার ঈশার যেমন এখন 4 বছর বয়স, তাহলে দেখো আমি কাপে নিয়েছি, যেটুকু নিয়েছি ওকে পুরোটাই দিয়ে দেবো। এরপর যত বড়ই বাচ্চা হোক না কেন, সেইভাবে মাপ বুঝে খাওয়াতে হবে। একটা কাপের হাফ কাপের উপরে যেন না যায়। এতে 3টে জিনিসই কিন্তু খুবই গরম, শরীরকে কিন্তু ভীষণ গরম করে দেবে আর পেট গরমেরও সমস্যা হতে পারে। কোয়ান্টিটিটা তোমাদের পরিমাণ বুঝে দিতে হবে। তো এবারে চলে আসি নেক্সট রেমেডিতে। নেক্সট রেমেডি হচ্ছে একটা ম্যাসাজ অয়েল। তো দেখো, ছোট্ট একটা বাটির ভিতরে তেল নিয়ে নিয়েছি। যেহেতু ছোট্ট একটা বাটি, তো সেহেতু তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তো ওর ভিতরে দিয়ে দেবো রসুন, কোষা সমেত রসুনই দিয়ে দেবো, একটু থেতো করে দিয়ে দেবো ওর ভিতরে। মাথায় রাখতে হবে রসুন যেন কোনো রকমভাবেই জ্বলেও না যায়, পুড়ে না যায়। যদি অতিরিক্ত গরম হচ্ছে, গ্যাসটাকে অফ করে দিতে হবে। তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি জোয়ান। মার্কেটে যেই নুনওয়ালা জোয়ান পাওয়া যায়, সেই জোয়ান কিন্তু না, এটা একদমই সিম্পল জোয়ান। এটা মার্কেটে গিয়ে, বাজারে গিয়ে বললেই হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো ওর ভিতরে লবঙ্গ। লবঙ্গটা দিয়ে দিও। এই ক্লিপটা আমার তোলা হয়নি, যাই হোক, কিন্তু লবঙ্গটা দিয়ে দিও। এই লবঙ্গ স্ট্র্যাক্সগুলো যখন তেলের ভিতরে মিশবে, তখন ভীষণভাবে নিঃশ্বাসে হেল্প করবে। এবারে হালকা আঁচে এটাকে নাড়াচাড়া করতে থাকো। একটা হালকা স্মেল বেরোবে, তখনই ঠিক নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবে। গ্যাসটা অফ করে দিয়েও কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবে, যাতে এটা গরম হয়ে গেছে, তো এটা পুড়ে না যায়। এখন মনে হবে যে এটা হালকা গরম আছে, মানে তোমরা হাতে ধরতে পারছো, তখন এটা ছেঁকনি দিয়ে ছেঁকে ফেলতে হবে। ছ্যাঁকার পরে এই যে তেলের যে রসুন, এই যে জিনিসগুলো, এই যে এগুলো আবার রয়ে যাবে, এগুলো কিন্তু তোমরা আরও একবার তেল দিয়ে গরম করে ব্যবহার করতে পারবে। তো দেখো, বেবিকে ম্যাসাজ করার জন্য ম্যাসাজ অয়েল একদম রেডি। এই তেলটা দিয়ে ম্যাসাজ করালে ওদের যে সর্দি, কাশি, কফের যে প্রবলেম, ওরা যে ব্রিথ করতে পারছে না, নাক থেকে জল পড়ছে, ওরা কিন্তু ইমিডিয়েট একটা রিলিফ পাবে। এটা 2 থেকে 3 দিন ব্যবহার করলে তুমি কিন্তু ডেফিনেটলি রেজাল্ট পাবে। এবারে আমি তোমাদের বলি কেমনভাবে ম্যাসাজ করবে। 2টো হাত আগে ভালো করে ঘষে নেবে। মুখে যেখানে কফ জমে, সেখানে 2টো হাত ভালো করে ঘষে হালকা হাতে ম্যাসাজ করতে হবে। গলা থেকে বুকের নিচে ভালো করে টেনে টেনে ম্যাসাজ করবে। যদি ওর গলায় কোনো রকমের ইনফেকশন জার্মসে অ্যাটাক করে থাকে, তো সেটা এই গরমের তাপে মরে যাবে। কী হবে, কফটা নিচের দিকে নেমে আসবে। সামনেটা ভালোভাবে ম্যাসাজ করার পর পিছনের পিঠেও কিন্তু আমাদের সেই একইভাবে ম্যাসাজটা করতে হবে। 2টো হাত ঘষার ফলে যে হিটটা হচ্ছে, সেই হিটটা কিন্তু ওর বুকে, ওর পিঠে সব জায়গায় দিতে হবে, যাতে ওই কফটা খুব ভালোভাবে গলে যায়। এইভাবে ম্যাসাজ করতে হবে ঠিক 4 থেকে 5 মিনিট।
যদি অতিরিক্ত ঠান্ডা লাগে তাহলে কাপড় বা চাদর টাইপের কিছু একটা ওর গায়ে ঢাকা দিয়ে তবে কিন্তু ম্যাসাজটা করতে পারো। এইভাবে ম্যাসাজটা করার পর বেবির গা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে যাবে, রাত্রে কিন্তু খুব ভালোভাবে ঘুমাবে। দেখো ঠিক এইভাবে বেবির হাতে পায়ে এইভাবে খুব ভালোভাবে ঘষে দিতে হবে, কারণ ওর হাতের তলা পায়ের তলাটাও ভালোভাবে গরম হয়ে যাবে। এর ফলে যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো সেগুলো মরে যাবে। দেখেছো তোমরা, ও কিছুই বলছে না। ও কিন্তু তেল লাগাতে একদমই পছন্দ করে না, কিন্তু এখন লাগাচ্ছে, দেখছে না ফোনে ভিডিও চলছে, ওই কারণে ও কিছুই বলছে না। ও জিনিসটাকে খুবই এনজয় করছে। কখনো যদি ঈশার ক্ষেত্রে মনে হয় যে ও 2 থেকে 3বার হাত দিচ্ছে বা কোনো রকমের প্রবলেম হচ্ছে, তো আমি সঙ্গে সঙ্গে এগুলো অ্যাপ্লাই করি, আর ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়। তো তোমরাও এটা ট্রাই করো, এটায় কোনো সাইড এফেক্ট নেই। তাড়াতাড়ি কিন্তু বাচ্চারা সর্দি কাশি থেকে রিলিফ পাবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, প্লিজ লাইক করতে ভুলে যেও না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। কিছু একটা পেতে দিচ্ছি কারণ তেল মাখানো আছে তো বিস্তায় লেগে না যায়। তো এখন আমার ঈশা ঘুমাবে, দেখো শুয়ে পড়েছে বদমাইশ। গুড নাইট, গুড নাইট মাম্মা, গুড নাইট, ঘুমিয়ে পড়ো। তো চলো আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট, বাই বাই।